আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আমার সামনে একটা 1 হর্স পাওয়ারের মোটর দেখতে পাচ্ছেন, 1 HP মোটর। তো সুজুকি মোটরের নাম। তো বন্ধুরা, এই মোটরটির কি প্রবলেম হয়েছে সেটি আপনাদের মাঝে শেয়ার করব এবং রিপেয়ার করে দেখাবো। তাহলে আপনারা বাসাবাড়িতে এবং নতুন টেকনিশিয়ান হলে আপনারা এই সমস্ত মোটরগুলো রিপেয়ার করতে পারবেন খুব সহজে। তো বন্ধুরা, এই মোটরটি মূলত এখানে যে প্লেট থাকে এই প্লেটটি লিক হয়ে গেছে, ছিদ্র হয়ে গেছে। এখান থেকে পানি ঝরতেছে, অনেক স্পিডে বের হচ্ছে। এজন্য এটা আমাদের খুলতে হবে। খুলে স্টেপ বাই স্টেপ কাজ করলে আমাদের এই প্লেটটি আমরা চেঞ্জ করতে পারবো কোনো রকমের কোনো সমস্যা ছাড়া। তো বন্ধুরা, সবার প্রথমে আমাদের এই নাটগুলো 4টা নাট খুলে নিতে হবে। এখানে যে বডির সাথে যে 4টা নাট আছে এই নাটগুলো খুলে নিতে হবে। তো এই নাটগুলো যদি জং ধরা থাকে তাহলে আপনারা কেরোসিন তেল অথবা পেট্রোল এইগুলা দিয়ে নিতে পারেন। হালকা একটুখানি দিয়ে ভিজিয়ে রাখবেন 10 মিনিট। তারপরে আপনাদের অবশ্যই এরকম একটা গুটি সেট থাকতে হবে। এই গুটি সেট না হলে আপনারা মোটর কখনোই খুলতে পারবেন না। তো বন্ধুরা, এখানে আমাদের 14 নাম্বার 14 mm গুটি সেটটি লাগবে এই বডির নাটগুলো খোলার জন্য। দেখুন বন্ধুরা, এইভাবে এই 4টা নাট খুলে নিতে হবে। আমাদের যে সমস্ত জিনিসগুলা বাজার থেকে কিনে আনতে হবে, সবার প্রথমে আমাদের এই একটা প্লেট লাগবে। মূলত এই প্লেটটি আমরা চেঞ্জ করব। এটা হচ্ছে ভিতরে এটা থেকে লিক হয়ে গিয়ে তারপরে আমাদের পানিগুলো বের হয়ে যাচ্ছে। আর একটা লাগবে ওয়াটার সিল। এখানে দেখুন একটা ওয়াটার সিল, এক মোটরের ওয়াটার সিল বললেই হবে। তাহলে বন্ধুরা, আপনারা দেখতে থাকুন কিভাবে আমি মোটরের প্লেটটি চেঞ্জ করি, তাহলে আপনারাও এইভাবে চেঞ্জ করতে পারবেন। আমি মোটরটি একটু চালু করে দেখাই মোটরটি চলতেছে কিনা। তো দেখুন বন্ধুরা, এটা আমি 220 ভোল্ট লাইনে দিলাম, এসি লাইনে দেওয়ার পরে দেখুন বন্ধুরা, মোটরের শব্দটি শুনতে পারলেন, খুব সুন্দরভাবে চলতেছে। বিয়ারিংয়ের কোনো শব্দ নেই। যদি বিয়ারিংয়ের শব্দ থাকতো তাহলে আমরা বিয়ারিংগুলো অবশ্যই চেঞ্জ করে দিতাম। দেখুন এইভাবে আপনারা খুলে নেবেন। তো এগুলা সেলাই রেঞ্জ দিয়েও খোলা যায়, তো গুটি সেট দিয়ে খুললে সবচাইতে ভালো হয়, নাটের পেজগুলো নষ্ট হয়ে যায় না। বন্ধুরা, আপনারা এই নাটগুলা খোলার আগে অবশ্যই এর ভিতরে যে পানি থাকে সেই পানিটা, এই নাট খুলে এর ভিতরে যে পানিটুক থাকে সেই পানিটা আপনারা ফেলে দেবেন। তাহলে আপনাদের এখানে টেবিলগুলো নষ্ট হবে না। তো ফেলে দেওয়ার পরেও কিছু পানি এরকম থাকে। এটা হচ্ছে রাবার, ঠিক আছে। এই রাবারটি আমাদের আবার নতুন প্লেটে লাগাতে হবে। তো এই রাবারটি আমরা খুলে এক সাইডে রাখবো, পরবর্তী আবার এই রাবারটি আমাদের লাগাতে হবে। এইটা হচ্ছে ডিপুজার, ঠিক আছে। এই ডিপুজার এটাও পরিবর্তন করা যায়, তো কিন্তু এটা আমাদের এখন পরিবর্তন করা লাগবে না। ডিপুজারগুলো কেন চেঞ্জ করতে হয়, যদি পানি না ওঠে সেক্ষেত্রে এই ডিপুজার চেঞ্জ করতে হয়, বা অনেক গ্যাসলা হয়, বুটবুটি বের হয় পানির সাথে, তখন এই ডিপুজারটা চেঞ্জ করতে হয়। তো আপনাদের ডিপুজার চেঞ্জ করে দেখাবো অন্য একটা ভিডিওতে। তো এখন আমাদের এই প্লেটটি কিভাবে চেঞ্জ করতে হবে সেটাই আমি আপনাদের দেখাবো। তো বন্ধুরা, এইভাবে আপনারা এটা খুলতে পারবেন না। আর অবশ্যই এই নাট খোলার জন্য আমাদের এই গুটি সেট প্রয়োজন। গুটি সেট ছাড়া আমরা কখনোই এই নাটগুলা খুলতে পারবো না। তো বন্ধুরা, এই সাইটের বডির নাটগুলা খোলার জন্য 14 নাম্বার গুটি লাগবে। আর এখানে যে নাটটি খুলতে হবে সেটা আমাদের 17 নাম্বার গুটি লাগবে, ঠিক আছে। এই জন্য এই গুটি সেটের মাধ্যমেই খুলতে হয়। আর এখানে এই নাট খোলার জন্য আমাদের সবার প্রথমে এই পেছনের কভারটি খুলে, একটা ফ্যান আছে ফ্যানটি খুলে নিতে হবে।
বন্ধুরা, এই ফ্যানটি খোলার জন্য আমাদের এখানে একটা ঘাট আছে, এই ঘাটের সাথে আমাদের গ্যাস টন বাঁধাই দিতে হবে। দেখুন বন্ধুরা, এরকম গ্যাস টন বাঁধিয়ে রেখে তারপর আমরা এই পাশে গুটি সেটের মাধ্যমে এটা খুলে নেব। তো বন্ধুরা, গ্যাস টন এখানে না ধরলে আমাদের এই নাটটি খোলা যায় না, অবশ্যই গ্যাস টনটা এখানে বাঁধাই নিতে হবে। আর এখানে দেখুন 17 নাম্বার গুটি, 17 নাম্বার গুটি দিয়ে আমরা এখানে ফ্যানের এখানে নাটটি খোলার জন্য এই পাশে গ্যাস টনটি চেপে ধরে রেখে এটা আমরা এখানে জোরে চাপ দেব, দেওয়ার পরে এটা আমরা খুলে নেব। দেখুন বন্ধুরা, আমরা নাটটি খুলে নিলাম। এরপরে আমরা এই গ্যাস টনটি সরিয়ে রাখবো, খুলে রাখবো। এরপরে এখানে একটা লক আছে, এখানে একটা লক ছিল, লকটি খুলে নিলাম। আর একটা নাট, এই দুইটা জিনিস খুলে নিলাম। এরপরে এখানে আরেকটি লক আছে, আর এটা খোলার জন্য দুই সাইড থেকে স্ক্রুড্রাইভার অথবা সেনি মাধ্যমে এরকম চাপ দিতে হবে, দিলে আমাদের ফ্যানটি খুলে আসবে। অনেকে আছে এই ফ্যানগুলা খোলার জন্য খুলতে গেলে এই ফ্যানগুলা ভেঙে যায়, অনেকের কাছ থেকে ফ্যানগুলা ভেঙে যায়। তো যখনই দেখবেন খুব টাইট, তখন আপনারা এখানে বার্নার দিয়ে গ্যাস দিয়ে হিট দেবেন, দেওয়ার পরে তারপর আপনারা চেষ্টা করবেন এটা তোলার জন্য। তো এভাবে আস্তে আস্তে করে চারিদিকতে উঠালে এটা আপসে উঠে যায়। তো এখানে দেখুন আমি স্ক্রুড্রাইভার আর একটা সেনির মাধ্যমে এটা তোলার চেষ্টা করতেছি। তো দেখলেন বন্ধুরা, খুব সহজে উঠে গেল এই ফ্যানটি। তো এখানে দেখুন এটা তুলে ফেললাম, এভাবে খুলতে হয়। আর এখানে একটা লক আছে, এই লকটি জন্য না হারায়, এই লকে থাকলে আপনার ফ্যানটি কোথাও লুজ হবে না। এই লকের মাধ্যমে কিন্তু ফ্যানটি ঘোরে, ঠিক আছে। দেখুন বন্ধুরা, এই প্লেটটি লিক হয়ে গেছে, এই কারণে দেখুন আমি একটু লাইট মারতেছি, তাহলে আপনারা লাইটের আলোটি দেখতে পাবেন। দেখুন লিকটি হওয়ার কারণে পানিগুলো সব বের হয়ে যেত। এইটা তোলার জন্য আমাদের এখানে যে ওয়াটার সিলটি থাকে, এই ওয়াটার সিলটি খুলে নিতে হবে। তো বন্ধুরা, এখানে কিছু লক থাকে, এই লকগুলো খুলে নিয়ে তারপর ওয়াটার সিলটা বের করতে হবে। এটা নোজ প্লাসের মাধ্যমে লকটি খুলে নিলাম। ওয়াটার সিলটি ভালো আছে কিনা সেটা আমরা দেখব। তো এটা খুলে গেল। নতুন ওয়াটার সিল লাগিয়ে দিলেই সবচাইতে ভালো হবে। আমরা নতুন ওয়াটার সিল নিয়ে আসছি, নতুন ওয়াটার সিল লাগিয়ে দেব। এজন্য ভিতরে যে এটা আছে ওয়াটার সিল, এটাও খুলে নিতে হবে। এখানে চাপ দিতে হবে, দিয়ে প্লেটটি বের করে নিতে হবে। চারোপাশ থেকে চাপ দিয়ে তুলবেন, জোরে চাপ দেবেন না, দিলে এই বডি থাকে, এই কাস্টিং এর বডিগুলা ভেঙে যেতে পারে। এজন্য আপনারা খুব সাবধানের সাথে কাজগুলো করবেন, আস্তে ধীরে। তো দেখুন বন্ধুরা, আমরা প্লেটটি খুলে নিলাম। মূলত এখান থেকেই লিক করতেছিল, এই যে আয়রনগুলো দেখলে বোঝা যায়। তো আমরা নতুন প্লেটগুলো লাগিয়ে দেব এখন। লাগানোর পরে এই ওয়াটার সিলটি এইভাবে বসাই দেবেন, রাবারের পাশটা নিচে দেবেন। দেখুন বন্ধুরা, নিচের এটা লাগানোর পরে অবশ্যই আমরা এবার উপরেরটা লাগাই দেব এভাবে।
আমরা এখন এই লকটি এখানে লাগিয়ে দেব। দেখুন এখানে এই লকটি লাগানোর পরে আমরা এখন এই ফ্যানটি আগের মতো অবস্থায় লাগিয়ে দেব। এখানে যে ঘাট আছে ঘাটের সাথে মিল করে লকের সাথে এভাবে লাগিয়ে দেব। আগের মতো আমরা আবার এই নাটটি এখানে লাগিয়ে দেব। তো এটাকে টাইট দেওয়ার জন্য আবার আমাদের এখানে গ্যাসটা ধরে নিতে হবে, নিয়ে এখানে এটা টাইট দিতে হবে। তো বন্ধুরা নাটটি খুব সুন্দরভাবে টাইট দিয়ে নিলাম। এরপরে আমাদের এখানে একটা রাবার ছিল, যেটা এই রাবারটি লাগিয়ে নিলাম। তো বন্ধুরা রাবারটি অবশ্যই দিতে হবে, আর নয়তো পানি লিক হবে। রাবারটি দেওয়ার পরে আমরা এই কাপটি লাগিয়ে দেব, পাম্পটি লাগিয়ে দেব। অবশ্যই এই নাটগুলো টাইট দেওয়ার সময় কোনাকুনিভাবে টাইট দেবেন। এটা টাইট দেবেন না, একটা উপরে একটা নিচে, এইভাবে টাইট দেবেন। তাহলে অ্যাকুরেটভাবে জিনিসটা বসে যাবে। তো একবার এই কোনা আর একবার এই কোনা, এইভাবে টাইট দেবেন। প্রথমে হালকা হালকা করে টাইট দিয়ে নিতে হবে, তারপরে ফাইনাল আমরা টাইট দিয়ে দেব এইভাবে। তো বন্ধুরা আমাদের ফাইনালি সব নাটগুলো লাগানো কমপ্লিট। এখন আমরা লাইনটি দেব, দিয়ে দেখব কোনো শব্দ হচ্ছে কিনা, ফ্যানের সাথে ডিফিউজারের সাথে কোনো শব্দ হচ্ছে কিনা এটা আমরা দেখব। তো বন্ধুরা দেখলেন খুব সুন্দরভাবে চলতেছে, কোনো শব্দ নেই, আগের মতোই শব্দ আছে হালকা। তো দেখুন বন্ধুরা এটা ফ্যানের শব্দ হচ্ছে, এখানে যে ফ্যান চলতেছে ফ্যানের শব্দ হচ্ছে। আর এভাবে এর ভিতরে পানি না দিয়ে অনেক সময় চালাতে নেই। যদি চালানো হয় সেক্ষেত্রে ওয়াটার সিলটি গরম হয়ে ওয়াটার সিলটি কেটে যায়, ওয়াটার সিলটি নষ্ট হয়ে যায়। এজন্য আবার এখানে পানি চুয়াবে, ওয়াটার সিল আবার চেঞ্জ করতে হবে। এজন্য আমরা কখনোই বেশি সময় চালাবো না এখানে পানি না দিয়ে। তো বন্ধুরা আবার পুনরায় আমরা কভারটি লাগিয়ে দেব এখানে। আপনারা দেখলেন কিভাবে আমি এই মোটরটির একটি প্লেট পরিবর্তন করলাম। এভাবে আপনাদের বাসাবাড়ি এবং আপনারা যদি নতুন টেকনিশিয়ান হয়ে থাকেন তাহলে এভাবে আপনারা মোটরগুলা রিপেয়ার করে দিতে পারেন, তাহলে আপনাদের কিছু বেনিফিট আসবে। তো আপনারা এখানে এই মোটরের প্লেটটি এখানে 100 টাকা, আর এখানে যে ওয়াটার সিলটি আছে এটা হচ্ছে 30-40 টাকা দাম। তো এই প্লেটটি বিভিন্ন রকমের হয়ে থাকে, এখানে তামার আছে 140 টাকা, 150 টাকা এই প্লেটগুলা। তো টিনেরগুলা দিলে দাম কম, টিনেরগুলা অনেক দিন চলে না, কথা বলা ভুল। তো আপনারা এখানে জিনিসের দাম নেবেন, নেওয়ার পরে আপনারা যদি এখানে ঠিক করে দেন তাহলে 100 টাকা মজুরি নিতে পারেন। আর যদি বাসা বাড়ির থেকে মোটর নিয়ে আসেন এবং আবার গিয়ে ফিটিং করে দিয়ে আসেন সেক্ষেত্রে আপনারা 250 টাকা থেকে 200 টাকা থেকে 250 টাকা মজুরি নিতে পারেন। বাসা থেকে নিয়ে এসে এটা পরিবর্তন করে আবার লাগিয়ে দিয়ে 250 টাকা মজুরি নিতে পারেন, আর জিনিসের দামগুলো নিতে পারেন। তো বন্ধুরা আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য।